সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে, সেই বলে সুখের কোনো অভাব নেই, যার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই, জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। সেই মানুষটি কখনো সুখী হতে পারে না যে অন্যের কষ্ট দেখলে নিজেই কষ্ট পায়। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। আনন্দ পাবার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাবার ক্ষমতাও তার তত বেশি। জগতে তারাই খুব বেশি কষ্ট পায় যারা মানুষকে সরল মনে ভালোবাসে, বিনিময়ে তারা পায় অনাদর, অবহেলা ও ঘৃণা। তাই জগতে কাউকে সরল মনে ভালোবাসতে নেই, এখানে সরলতা মানে চরম দুর্বলতা। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। কাউকে এমন কথা বলো না পরে সরি বলতে হয়, এমনভাবে দূরে সরিয়ে দিও না পরে মিস করতে হয়, এমন কষ্ট দিও না যে পরে নিজেকেই চোখের জল ফেলতে হয়। একটা মানুষ যতটা ভালোবাসা পাওয়ার যোগ্য তাকে যদি তার চেয়ে বেশি ভালোবাসেন তাহলে নিশ্চিত থাকেন আপনি যতটা কষ্ট পাওয়ার যোগ্য তার চেয়ে বেশি কষ্ট পাবেন।